नमस्कार बंधुरा, वेलकम टू पाखिर विद्यालय। लाभबार्ड पाखी के क्यों ब्रिडिंगर आनी रेडी करबें विभिन्न ब्रिडिंग समय जदि आपनारखिटा जो लाभबार्ड पाखिटा के अपनी ब्रिडिंग रेडी कर फार्स प्रथम क्लैच है तेल किसी प्रब्लेम आसते परे से ही जगह आज के भिडियो हमारे आलोचनार वस्तु। देखो लाभबार्ड पाखी खूब सुंदर एक पाखी जेखने आज के दिन अने भलोबासी वही बेपार आलदा जो तरह प्राइस नहीं प्राइस कम एज ए बार्ड्स लाभार हमारे से मैटर करना ये आशा करी जरा सत्यिकारे पियोर बार्ड्स लाभार पियोर बलाटा भूल जरा अंतर जो पाखी के भलोबाशे तरह कोखी मैटर करना। हाँ किचू पाखी आकर्षण करेमन सबथे बड़ा आकर्षण पाखी हे सानकोनियर लाभबार्ड्स जाबा ये प्रचुर अनेक रकम वैराइटीज आछे किन्तु पाखी वर्ल्ड के जो धरी समस्त पाखी हमार भलोबासार वस्तु किन्तु एदेर ब्रिडिंग किछु जरूर धरुन ब्रिडिंग जन्ने जदि प्रपार ब्रिड पेते चान ताहले हुड़ोहुड़ी नय जेटा आजकेर दिने मानुषेर जे एई जे जखन देखछेन वेदारेर एत फ्लैक्चुएशन होच्छे तबुओ आपनारा हाँड़ी बक्स लागिए दिएछेन ठीक आछे। आपनारा जानेन ना अनेकेई जारा बिगिनार लेवेले आछेन माने जारा नतून नतून करछेन जानेन ना बुझते पारेननि दिए दिएछेन वेदार फ्लैक्चुएशन समय वेदार जत खुणना स्टेबल है यही नहीं अटोमेटिकाली एक अविनाश दार संगे भिडियो बनिए पाखिर विद्यालय ना पाखिर विद्यालयते ही रही है ना कथाए रही है मुहूर्त माथाय नहीं बांगलाते बनिए ना हिंदी बनिए माथाय नहीं जत खुणना वेदार खावा दावा सब किचुथ ओषुधपत्र सब किचुथ हे वेदार वेदार जत खुणना स्टेबल होत पाखिटा ब्रिड ठीक मतन करबे ना मुडे ही आसबे ना ठीक मतन और जदि कोनो कारणे मुड बदले गेल तारपरे वेदार चेंज हलो खावानो छेड़े देबे ता देबे ना अनेक रकम कमप्लिकेशन एटा आमी एकाधिक माने धरुन दो तीन बार क्लैच करेछे तार सेई पाखिकेओ देखा जाए और नतून जारा ब्रिड करछे सेखाने तो कमप्लिकेशन बेशी फले एकटा जिनिस एखान थेके बेरिये हलो कि वेदार जतक्षण ना स्टेबल भालोई माने जतई होक आपनि जदि एकटा क्लैच पान ताओ भालो किन्तु वेदार स्टेबल ना होले पाखिके किन्तु ब्रिडिंगे देबेन ना। सेकेंड पॉइंट पाखिटार मध्य जदि न्यूट्रिशन भैल्यू कम बेसि थे तेल से ही पाखिर थे आशा एकदम ही छेड़े दिन कारण मेडिसिन दिए बंधुरा सब किचू है ना अने विश्वास करबें अने करबें ना किचू जाए ना तक जेटा रियलिटी सेटाई बी अने के बड़ो बड़ो नलेज देवे जो मेडिसिन दिए सब किचु है जो मेडिसिन दिए सब किचु हतो तेल एत वैराइटीज खान खाद्य हमें पागल नई जो वो चिड़े शाक दिए बेपारे साल्टे देव সেটা হয় না অনেকেই আপনাকে মিসগাইড করবে ঠিক আছে সো সেই মিসগাইডটা আপনি কিভাবে উপলব্ধি করছেন নিচ্ছেন সেটা হচ্ছে আপনাকে ব্যাপার। আমার কথা বাদই দিন আমি নয় ধক্তপের মধ্যে পড়ি না তাহলে প্যারট দীপঙ্করের চ্যানেল নিশ্চয়ই সবাই দেখেন দীপকান্তের চ্যানেল অবিনাশ দার চ্যানেল দেখেন এরকম অনেকেই মানে যারা নাম করা আজকের দিনে তাদের চ্যানেল আপনারা দেখছেন তারা মানে তারা মানে হচ্ছে তারা পাগল মানুষ ওই চিড়ে আর শাকসবজি দিয়ে তারা চালিয়ে দিতে পারতো সকালবেলা থেকে যে সব ফুডের পেছনে তারা খরচা করে মানে তারা পাগলামি করছে মানে তাদের কোনো গুরুত্ব নেই এটাই হচ্ছে ব্যাপার। তা কেন করছে তারা তারা কারণ পাখির হেলথটা যাতে ঠিক থাকে এবং প্রপার ব্রিডিংয়ের সময় তারা যাতে ব্রিডটা করতে পারে ব্রিডিংয়ের যে নিউট্রিশনটা দরকার ভিটামিনস মিনারেলস ক্যালসিয়ামের যে ন্যাচারাল সোর্সগুলো দরকার সেটা যদি না হয় ওই মেডিসিনের মাধ্যমে আজকের দিন আমরা মেডিসিন শিখেছি ভিটামিন ক্যালসিয়াম মিলিয়ে দিলাম কারণ আপনারাই বেশিরভাগ ফোন করেন দাদা এই ভিটামিন আমিও ব্যাপারটা হচ্ছে দেখুন আমাকে ভিডিও বানাতে গেলে আপনাকে সমস্ত অপশন আপনাদের সামনে রাখতে হবে কিন্তু এবার আপনি কোনটা সিলেক্ট করছেন সেটা আপনারই ব্যাপার। মেডিসিনের মাধ্যমে হবে না কেন মেডিসিনটা একটা সাপোর্টিং পার্ট যে আপনি ব্রিডিংয়ের সময় আপনার একটু দোনামোনা আছে না এই পাখিটাকে একটু মাল্টিভিটামিন ক্যালসিয়াম দেওয়ার দরকার দিন কিন্তু এইটা না যে ওটা দিয়ে আপনি পুরোটা সামলাবার চেষ্টা করছেন তাহলে মুখ থুবড়ে পড়বেন প্রথম ক্লাসে না হলে সেকেন্ড ক্লাসে পড়বেন। তো লাভবার্ড পাখিকে রেডি করার জন্যে যে কোনো পাখিটা লাভবার্ড নিয়ে আজকে আমি ডিসকাস করছি কিন্তু এটা যে কোনো পাখির জন্যে ছোটোবেলা থেকে রেডি করা দরকার তার মেন্টাল কন্ডিশান তার শারীরিক হেলথ হেলথ যাতে ঠিকঠাক মতন থাকে সে যেন প্লেফুল থাকে এরকম গাধার মতন বসে রয়েছে চুপচাপ সেই পাখিকে আপনি বক্স লাগিয়েছে হাঁড়ি লাগিয়েছে সে থোড়েই মুডে আসবে তখন আপনি কি করবেন জোর জবরদস্তি তাকে মেডিসিন পুশ করিয়ে ব্রিড করানোর চেষ্টা করবেন কারণ আমরা তো খরচা করছি না শুনতে খারাপ লাগলে এটাই সত্য আমরা তো পাখিটার পেছনে খরচা করছি রেগুলার সব ফুড দিচ্ছি সিড দিচ্ছি এত দামি জিনিস দিচ্ছি ইনকামটা না কোথা থেকে জেনারেট হলে আমরা কী করে সামলাব দিস ইজ রং মানুন বা না মানুন নিচে উল্টোপাল্টা কমেন্টস করুন আবার বলছি কিচ্ছু যায় আসে না অ্যাজ এ বার্ডস লাভার আমার কিচ্ছু যায় আসে না আমি যখন কোনো পাখিকে যখন ধরুন আজকে আমার আমি
প্ল্যানিং করে চলছি তো, যে এই পাখিটা ব্রিড করুক বা না করুক একে সারা জীবন আমার কাছে রাখবো, আমি নিশ্চয়ই ব্রিড করছে না বলে আরেকজনের হাতে ধরিয়ে দেবো না। তো সেই ক্ষেত্রে আমাকে এই খরচাটা বহন করতে হবে অ্যাজ এ ফ্যামিলি মেম্বার, আমার ওরা ফ্যামিলি মেম্বার, তাকে আমি বহন করব, এটা আমার মাইন্ডসেটের মধ্যে রয়েছে। এই নয় যে ওকে জোর জবরদস্তি মেডিসিনের মাধ্যমে পুশ করিয়ে, মেডিসিন তো দেবো নিশ্চয়ই, আমিও হোমিওপ্যাথিক মেডিসিন 19-20 ইউজ করি, কিন্তু এইরকম ক্ষেত্রে না যে ওই ছোলা বাদাম মানে একটু ছোলা একটু ভুট্টা একটু গম দিয়ে এলাম আর বাকিটা সিডসের ওপর চালিয়ে দিলাম, আর তারপরে তো মেডিসিন পড়ে রয়েছে, জিঙ্কোভিড রয়েছে, ওমিক্যাল রয়েছে, হোয়াট এভার মেডিসিন ইউ হ্যাভ, যেটাই থাকুক না কেন মিশিয়ে আপনি প্রোভাইড করে দিলেন, করবেন না এটা। ব্রিডিংয়ের রেজাল্ট লিখে রাখতে পারেন, যে যত বড়ই বুদ্ধিমান আপনাকে বুদ্ধি দিন না কেন লং টাইমে আপনি খেলতে পারবেন না এই ফিল্ডে, কারণ প্র্যাকটিক্যাল অনুভূতি আছে বলেই, অভিজ্ঞতা আছে বলেই বলছি। তো একটা লাভবার্ড পাখি ব্রিডিংয়ের জন্য কী কী দেখা উচিত, যে ও রেডি টু ব্রিড হয়েছে কি না, ওর ইচ্ছেটা কী ইচ্ছে, যে মেল ফিমেলের সঙ্গে বডি ল্যাঙ্গুয়েজ বা অ্যাক্টিভিটিসটা কীরকম। আজকে আমি বুক ঠুকে বলতে পারি, আমি যদি বাড়িতে আসেন দেখিয়ে দেবো, প্রত্যেকটা পাখি আমার বেশিরভাগ লাভবার্ডস কনুরও আছে, প্রত্যেকটা কনুর থেকে জাবা থেকে লাভবার্ড থেকে সবাই রেডি। আমি ওয়েদার স্টেবল নয় বলে বসাইনি, এখন আমি পুজোর পরে আরামসে বসাবো, আমার কোনো ট্রেন পালিয়ে যাচ্ছে না যে সিগন্যাল পড়ে গেছে আমাকে এখনই বক্স হারিয়ে দিতে হবে। এখন অনেকে বলবেন দাদা আপনি এটার ওপর ডিপেন্ড নয়, হ্যাঁ নিশ্চয়ই আমি এটার ওপর ডিপেন্ড নয়, কিন্তু ডিপেন্ড যদি হতামও বা আগামী দিনে যদি আমি এই ব্রিডিংয়ের ওপরই ডিপেন্ডেন্সি আমার সংসার ফ্যামিলি চলে তাহলেও কিন্তু আমি বসাবো না। তার একটাই কারণ, কারণ ওই যে সময়টা আমার নষ্ট হচ্ছে, মুডে আসবে না, এই হবে না, সেই হবে না, তার থেকে যখন দেবো রেডি হোক, আগে ফিজিক্যালি মেন্টালি রেডি হোক, তারপর আমি উপযুক্ত সময় বক্স হানি দেবো, সো রেডি আমাকে ব্রিড করে আমাকে দেবে, খরচা করতে হয় এটাকে, পয়সা নয়, তার জন্য পয়সা দরকার লাগে না, এই জায়গাটা খরচা করবে। সো তার বডি ল্যাঙ্গুয়েজ কী বলছে, তার অ্যাক্টিভিটিস কী বলছে, তার খাওয়া দাওয়া কীরকম খাচ্ছে, ডাইজেশন কী কী হচ্ছে, ঠিক মতন হচ্ছে কি না, পটি কোনো দিন পাতলা কোনো এরকম হচ্ছে না, তো তো বাকি আপনি আস্তে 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 যখন ওয়েদার স্টেবিলিটির দিকে যাবে, এখন অনেকেই এটা প্রশ্ন মনে আসতে পারে যে আমাদের যা ওয়েদার সার্কেল চলছে, যে ওয়েদার যে ক্লাইমেট চলছে, যদি কোনো দিন স্টেবল না হয়, কোনো একটা সময় স্টেবল হবে, শীত যুগে আমরা আসছি, লাভবার্ড বেশিরভাগ শীতে, আজকের দিনে ধরুন ওয়েদারে ক্লাইমেট চেঞ্জ হবেই হবে, আগামী দিনে 2024-25-26-26 ম্যাসিভ পরিবর্তন হবে ওয়েদারে, গরম মানে যেখানে শীতকালে দেখবেন মুসলা বর্ষার মতন মানে বৃষ্টি হচ্ছে, আর বর্ষাকালে দেখবেন ঠান্ডার কনকনে হচ্ছে, ওয়েদার বদলাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরও কিন্তু ডাইজেশন সিস্টেম আমাদেরও সমস্ত কিছু বদলাচ্ছে, এবং ন্যাচারালে যারা পাখি যারা ধরুন শীতকালে ব্রিড করতো তারা এখন ব্রিড, এরকম ধরনের জিনিস আমার কাছে আসছে খবর, কারণ ওয়াইল্ড লাইফে মানে ওই সমস্ত যারা যারা ফটোগ্রাফার তাদের সঙ্গে কথাবার্তা আমার হয়, আমি নিজে হয়তো পৌঁছতে পারি না, যে শান্তনুদা এরকম দেখলাম যে এই পাখিটা ডিসেম্বরে ব্রিড করার কথা, সে এখন ব্রিড করছে, রেডি টু ব্রিড, সে তার ফটোগ্রাফি। সো এই ধরনের ব্যাপারটা তো চলতে থাকবে, আমাদের ম্যানিপুলেট করতে হবে কোন সময় বসাবো, তার জন্য বুদ্ধি খরচা করতে হবে, ঠিক আছে। আর ভিডিওগুলোকে একটু ফলো করুন দাদা, ভাই বহেন যারা রয়েছেন এখানে, আপনাদের ক্ষেত্রে ভিডিও বানানো, ফোন করে একটা সমস্যার সমাধান হবে, ফোন করে নিশ্চয় আপনার পুরো সমস্যার সমাধান আমি করতে পারবো না, ভিডিওটা বানানোর আপনাদের জন্য, আপনাদের কাছে এখন সময় নেই, অথচ পাখি আছে, সে ধীরে ধীরে অসুস্থ হচ্ছে, ব্রিড করছে না, সেটার জন্য আমি দায়ী নয়, কিন্তু প্রপার গাইডেন্স আমি করে আসছি। এবার যাদের ধরুন যারা শেখবার তারা কিন্তু শিখছে ভিডিও দেখে এবং তারা উন্নতির পথে এগোচ্ছে, আমরা খালি ওই আমরা ধরুন সর্দি কাছে এখন পটি থেকেই বেরোতে পারিনি, ব্রিডিংয়ের রেজাল্ট কী করে আশা করবো, এটাও কিন্তু একটা খাঁটি সত্য। তো সেই কারণে লাভবার্ডকে বলছি, লাভবার্ডে নয় শুধু লাভবার্ড ক্ষেত্রে এখন যখন কথা বলছি, ফার্স্ট হচ্ছে প্রপার এজে আসতে দিন, একটা ফিশারি গ্রুপের বা ফিশারি গ্রুপের রোজি গ্রুপের লাভবার্ড লগভগ মোটামুটি এক বছর অ্যাডাল্ট হয়ে যায়, অ্যাডাল্ট হওয়ার 2-3 মাস পরে ক্ল্যাচ নিন, যেখানে দেখবেন 2 দিন আগেই একটা ভিডিও লঞ্চ করেছিলাম শঙ্কর স্যারের সঙ্গে, উনিও এই কথাটা বলছেন, একজন এক্সপিরিয়েন্স, আমার নয় কোনো এক্সপিরিয়েন্স নেই, ওনার তো আছে, যে উপযুক্ত বয়স হওয়ার কিছুদিন তার ম্যাচুরিটি লেভেলটা ডেভেলপ করে, এবং কোনো প্রথম পাখি এবার আসছে আমি প্রথম সে ক্ল্যাচ করছে, তার থেকে কখনো ফুল আশা রাখবেন না, পজিটিভ রাখুন কিন্তু নেগেটিভটাও ধরে রাখুন, সে যে কোনো মুহূর্তে বদলাতে পারে তার মেন্টাল স্ট্যাটাস, বা আমি এখন খাওয়াবো না বাচ্চাকে, তখন আপনাকে কিছু হোমিওপ্যাথিক বা ন্যাচারাল সাপ্লিমেন্ট নিশ্চয়ই ইউজ করুন, সেখানে কেউ বাধা দিচ্ছে না, কিন্তু পাখিটাকে আগে ন্যাচারাল মুডিং মানে ব্রিডিংয়ে আসতে দিন। আর যারা ভি প্লাস ইউজ করছেন তারা অলরেডি দেখেছেন যে পাখি আপনার ন্যাচারাল ব্রিড করছে,
তার জন্য কোনো আপনাকে মেডিসিন ক্যালসিয়াম ভিটামিনের সাপোর্ট দিতে হচ্ছে না। কিন্তু হ্যাঁ, সেখানেও আমি বলে থাকি যখন পাখি ফিমেল পাখি এগলেইং করছে একটা এক্সট্রা ক্যালসিয়ামের সাপোর্ট নিশ্চয়ই দেবেন, কারণ বডি থেকে তখন ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি মারাত্মক লেভেলে হয়। রিপ্লাসও দিচ্ছেন একটা সাপ্লিমেন্ট আপনাকে ওই সময়ের ক্ষেত্রে, বাকি কোনো সময় আর ইউজ করার দরকার নেই। এবার আসছি আমি যে রেডি মানে প্রথম যারা ক্ল্যাচ নিচ্ছেন তাদের নেগেটিভ 50% পজিটিভ রাখুন, 50% নেগেটিভ রাখুন, কারণ পাখিটা প্রথম ক্ল্যাচে কম একলে করবে, হ্যাচিং হয়তো করবে না, বাচ্চাকে হয়তো হ্যাচিং করে দিল, বাচ্চাও বেরিয়ে গেলো খাওয়ালো না। তার জন্য আপনাকে প্রিপারেশান নিয়ে রাখতে হবে যে হ্যান্ড ফিড কী করে করে বাচ্চাগুলোতে না মরে সেটা। এবার হ্যান্ড ফিডও অনেক প্রচুর ভিডিও, আপনাদের প্রবলেমটা হচ্ছে আপনারা তো কখনো ভিডিওটা পুরো দেখেন না, না এইটাই হচ্ছে সব থেকে বড়ো প্রবলেম, কারণ এখানে তো মজাদার কিছু নেই, কারোর আমি হাঁড়ি দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা পুরোটা দেখতে নেই, এখানে তো খালি বকর বকর করে আছি কি ফালতু বকছি। অনেকেই কমেন্টস করে দেবেন আপনি অনেক টপিক চেঞ্জ করেন ফালতু না করে, এমন একজন বলেছেন যে পাখি বিক্রি করতে পারছে না মানে সেটা আমার প্রবলেম। আমায় মানে শঙ্কর স্যারের কমেন্টসে ভিডিওস কমেন্টসেই দেখুন, কাজের কথা বলুন। ভাই আমি কাজের কথা বলতে জানি না, অকাজের কথাই বলতে জানি, পছন্দ হয় দেখুন না পছন্দ হয় মানে বেরিয়ে যান। অন্যান্য যারা ইউটিউবে যারা ভিডিও বানাচ্ছে তাদেরও এই কথাটা বলুন, আমার কিছু যায় আসে না বাকি কী অবস্থা না অবস্থা। হ্যাঁ, যেহেতু আমি এটার উপর ডিপেন্ডেবল দেয়, আর যেহেতু ডিপেন্ডেবল এটা থাকো, বড় কথা হচ্ছে আমি একজন বার্ডস লাভার, আমার কাছে একটা রোজি গ্রুপেরও যা বার্ডস ভ্যালু আছে একটা ম্যাকাও বার্ডসের সেম ভ্যালু আছে, কিছু ফরক আমি করতে পারি না যে এর 200 টাকা দাম আর 2 লাখ টাকা দাম সাপোজ। সেই জন্য আপনার পাখি আপনি সেল করতে পারছেন না সেটা মার্কেটের রেজিস্ট্রেশনের প্রবলেম না, মার্কেট বিভিন্ন রকমভাবে ক্র্যাশ করেছে, সেই ক্র্যাশিংয়ের জন্য আমরাও কিছুটা দায়ী যারা ব্রিডার, যে আমরা যারা মানে যারা ধরুন পুরনো ব্রিডার তাদের কথা বলছি না, যারা নতুন নতুন ব্রিডার হচ্ছে মেডিসিনের মাধ্যমে ব্রিড করাচ্ছে, ওভার ব্রিডিং করিয়েছে, যে মার্কেটের চাহিদার থেকে প্রোডাকশান বেশি হয়ে গেছে সবার ঘরে আজকের দিনে, তো সেই জায়গাটা তো কমাতে হবে না। শুধু রেজিস্ট্রেশনের জন্য মার্কেট ক্র্যাশ করেনি কিন্তু, ফালতু কথা বলে তো লাভ নেই, রেজিস্ট্রেশন 2 দিন আগে এসছে, তার আগে থেকে মার্কেট ডামাডোল চলছে আর মার্কেটটা স্থিতি এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো আপনি পাখি বেচতে পাচ্ছেন না বলে আমাকে ভিডিও সেই রকম বানাতে হবে, এটার কোনো মানে লজিক্যাল ব্যাপার নয়। আমার কাজ হচ্ছে লোককে অ্যাওয়ার করা, নলেজ দেওয়া। এবার আপনি কাজের কথা কোনটা লাগবে, আপনার অকাজের কথা লাগবে সেটা জেনে তো আমি ভিডিও বানাবো না, না সেটার জন্য আপনি বিভিন্ন চ্যানেল দেখুন, সেখানে দেখুন আপনার কাজের ভিডিও কোনটা, সেখান থেকে ফলো করুন। তো চলুন আগে যাই, তো প্রথম ক্ল্যাচে কিন্তু প্রবলেম আসতে পারে, তো সেই প্রবলেমটার জন্যে আমি কিছু মেডিসিন বলছি, যেমন কালিফস 6X, কার্বোভেস 30, যেমন ক্রপ ইনফেকশান হয়ে যেতে পারে, ক্রপে হাওয়ার মতন ভরে যেতে পারে, এই সমস্ত রকম কমপ্লিকেশানের জন্যে আমি নিচে মেডিসিন লিখে দিচ্ছি, এই মেডিসিনগুলো রাখুন, ভরসা যদি থাকে আমার প্রতি নিচে ডেসক্রিপশানে আমি মেডিসিনগুলো লিখে দেবো নাম, সেই মেডিসিনগুলো ঘরে রাখুন, যারা এখনও রাখেননি রেজাল্ট নিশ্চয়ই আসবে। শিখুন ফ্রেন্ড, শিখুন, ফোন করলেই, ফোনে শান্তনুদাকে ফোন করলাম, দুটো মেডিসিন বলে দিলে এতে শিখতে পারবেন না, কিন্তু আপনার টেম্পোরারি প্রবলেম সলভ হবে। ভিডিও বানানোই হচ্ছে সেই কারণে, কী কারণে বলছি, কী কারণে কী বলতে চাইছি সেগুলো ইনার মিনিং বোঝবার চেষ্টা করুন। আজকে এইটুকুনি, নমস্কার।